আসসালামু আলাইকুম। এখানে একটা ছোট্ট পাখি দেখতে পাচ্ছি বারান্দায়। আসলে এই পাখিটার বাসা হচ্ছে এই উপরে, ঠিক এইখানে পাখির বাসা। তো আমার মনে হয় যে বাসাটা থেকে পাখিটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে সে মানে রুমের ভিতর ঢুকে পড়ছিল। তারপরে আমরা ওকে একটু, আমার ছেলে খেলাধুলো করলো ওর সাথে, তারপর আমরা ওকে বাইরে নিয়ে আসলাম যেন ওর মাটা ওকে খুঁজে পায়। তো ওই হচ্ছে পাখিটা, এখন উঠতে পারে না, ওড়ার চেষ্টা করতেছে। তো ওকে নিয়ে আসলাম যেন ওর মা খুঁজে পায়, কিন্তু ওর মা খুঁজেই পাচ্ছে না। আর ওর মা ডাকতেছে কিন্তু বাচ্চাটা ডাকতেছে না, সমস্যা হচ্ছে এখানে। তো ভাবলাম যে পাখিটা এখানে থাকলেও ভালো হবে, ছেলেটা খেলতে পারবে পাখিটার সাথে। এই পাখিটা এই যে এইখানে আসতেছে মাঝে মাঝে, এই বারান্দার এই জায়গাটাতে। তো খুঁজে পাচ্ছে না আসলে। ছোট্ট পাখি, কিছুদিন আগে বাচ্চা ফুটাইছিল। তো পাখিটাকে আমার মনে হয় হাতে নিয়ে ওর বাবা মাকে দেখাইতে হবে।